A S Mojumder Chiropractic কি নাম? মুখলেসুর রহমান সাহেব। ওনার বাসা হচ্ছে গজারিয়া, ঢাকা। তো উনি আমার এখানে আসে ওনার সমস্ত শরীরে আচার খেয়েছিলেন, বড় একটা আচার খেয়েছিলেন। সেই আচার খাওয়ার পর থেকে ওনার মেরুদণ্ডের L4-L5 থেকে S1 পর্যন্ত এবং T11 T12 এবং C1 থেকে C7 পর্যন্ত খারাপ। এই সব খারাপ নিয়ে উনি পপুলার অনেক জায়গায় কয় বছর যাবত, 3 বছর যাবত উনি অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন। উনি কোনো ভালো ফলাফল না পাওয়ার কারণে আজকে আমার এখানে আসে। প্রথম দিন আমরা প্রথম সেশন চিকিৎসা দিয়েছি ওনার। আমরা প্রথম সেশনে ওনার সার্ভাইকাল যে প্রবলেমটা ছিল সেটাকে অনেকটা রিলিফ করে দিয়েছি, ফ্রি করে দিয়েছি। দ্বিতীয়ত ওনার কোমরে আমরা সামান্য কাজ করেছি, আমরা ওনার মেরুদণ্ডে কাজ করতে পারিনি এখনো। কেন পারি নাই? কারণ এই দুইটাকে ফ্রি না করে কোমরে এখানে অ্যাডজাস্টমেন্ট করা যায় না, যাওয়ার কোনো সুযোগ নেই। অপরদিকে আমাদের দুর্ভাগ্য হলো এই জায়গায় যে আমরা এত বড় বড় হাসপাতাল এই রোগীরাকে চিকিৎসা দিতে পারে না, সুস্থ করতে পারে না। এটা হলো আমাদের দেশের দুর্ভাগ্য এবং আমাদের রোগীদের জন্য অনেক দুর্ভাগ্যের বিষয়, আমাদের ডাক্তারদের জন্য অনেক দুর্ভাগ্যের বিষয়। কারণ একটা রোগী ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত অনেক কষ্ট করে আসতে হয়, অনেক টাকা পয়সা খরচ করে এখানে আসতে হয়। তো এই ক্ষেত্রে আপনাদের যে আজকে প্রথম চিকিৎসা দিলাম, আপনার গাছটা এখন ভালো লাগেনি? একদম ফ্রি হয়ে গেছে, গাছটা আপনার এখন অনেকটা ভালো লাগে। এখন হাতটা একটু দিদি আছে, এখানে শোল্ডারে কাজ করা নেই, পায়ে রয়ে গেছে, পা তো পুরো ক্লিয়ার করা যাবে না, কোমর ঠিক না করে আপনার ক্লিয়ার করার কোনো সুযোগ নেই। তো আপনার কাছে এখন এই যে আজ প্রথম দিন যে আমরা চিকিৎসা দিলাম, এই প্রথম দিনে আপনার যে এইটা ফ্রি হয়েছে, এতে আমরা খুশি। আচ্ছা, আমার রোগী খুশি লাগলে আর কিছু বলার থাকে না।